যে কেউ এটিকে দেখে খেলনা মনে করতে পারেন, তবে এটি কোনো খেলনা নয়, একটি গাড়ি। জানালা, স্টিয়ারিং, চাকা, একটি গাড়িকে চিনতে যা যা লাগে তার কোনোটি চোখে পড়ে না বাইরে থেকে, কিন্তু গাড়ির মতোই গড়িয়ে চলতে পারে রাস্তা দিয়ে। স্টিয়ারিং ঘুরিয়ে দিক বদলাতে পারে, আবার আগপিছু করতে পারে, প্রয়োজনে গতিও বাড়াতে কমাতে পারে। ডাচ জুতা প্রস্তুতকারক সংস্থা ইউনাইটেড নুড এই মডেলটি বানিয়েছিল। কালো রঙের এই গাড়িটি বাজারে বিক্রির জন্য তারা আনেনি, মূলত একটি প্রদর্শনীর জন্য তারা এই মডেল বানিয়েছিল 2016 সালে। গাড়িটির নাম দেওয়া হয় লো রেজ, অর্থাৎ লো রেজলিউশন। রেমডি কুলহ্যাস নামক এক ডিজাইনার এর নকশা বানিয়েছিলেন। গাড়িটির পুরোটাই স্টিলের কাঠামো, ওপরের অংশে স্বচ্ছ পলিকার্বনের দাগ, কিন্তু গাড়ির বাইরে থেকে ভেতর দেখা যায় না, কিন্তু ভেতর থেকে বাইরে সব স্পষ্ট দেখা যায়। গাড়িটির চারপাশ ঘুরে দেখলে মনে একটি প্রশ্ন আসতে পারে, ভেতরে ঢুকবেন কিভাবে? কারণ গাড়িটিতে কোনো জানালা দরজা নেই। গাড়ির উপরের অংশটি আসলে ওঠানো নামানো যায়। চালক এবং আরোহী ভেতরের আসনে বসে পড়ার পর উপরের অংশটি আবার নিচে নামিয়ে আনতে হয়। মাত্র দুজনই এই গাড়িটিতে বসতে পারেন। জায়গা কম থাকায় আসন সজ্জা পাশাপাশি না করে আগপিছু করা হয়েছে। সামনের আসনে স্টিলের স্টিয়ারিং ধরে বসবেন চালক, তার ঠিক পিছনের আসনে বসবেন আরোহী। এই গাড়ি চলে বিদ্যুতে। গতিও অন্যান্য গাড়ির থেকে তুলনামূলকভাবে অনেক কম, ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার। চাকাগুলো খুবই ছোট, বাইরে থেকে প্রায় দেখাই যায় না, ফলে একমাত্র মসৃণ রাস্তায় এই গাড়ি চালানো যাবে।